Mr. Bibhuti, please pick up the phone. হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে একটি ট্রিক্স নিয়ে হাজির হচ্ছি, কীভাবে নিজের নামে রিংটোন মেক করবেন, মানে নিজের নামে রিংটোন তৈরি করবেন। তো চলুন দেখা যাক কেমন রিংটোনটি। যেমন আমার নামে রিংটোন, এই তো আমার নামে রিংটোন দেখুন। এই তো এটা আমার নামে রিংটোন। আপনারাও নিজেদের নামে রিংটোন তৈরি করতে পারবেন। এজন্য কোনো অ্যাপস বা সফটওয়্যারের প্রয়োজন হবে না। আপনারা একটি ওয়েবসাইটের মাধ্যমে নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো চলুন দেখা যাক কীভাবে নিজের নামে রিংটোন তৈরি করা যায়। এর জন্য আপনাদের একটি অ্যাপস লাগবে। সেই অ্যাপসের নাম হচ্ছে, অ্যাপস মানে যে কোনো একটি ব্রাউজার হলেই হবে। তো চলুন ওই ব্রাউজারে যাওয়া যাক। গুগল ক্রমে গেলাম, তারপর সাইটের অ্যাড্রেসটি দিতে হবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে সাইটের অ্যাড্রেসটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। এই তো দেখুন আমরা প্রবেশ করেছি। এই তো এখানে লেখা আছে স্টেপ 1 এন্টার ইউর নেম, স্টেপ 2 চয়েস দ্য মেসেজ, স্টেপ 3 সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এন্টার নেমের জায়গায় আপনারা আপনাদের নাম দিবেন, মানে যেই নামে আপনারা রিংটোন তৈরি করতে চান। যেমন আমি আমার নাম দিলাম মিস্টার বিভূতি। এখানে আপনারা মেসেজ, মানে কোন মেসেজটা দিতে চান। যেমন আমারটা দেওয়া আছে মিস্টার বিভূতি প্লিজ পিক আপ দ্য ফোন। আপনারা এখানে এটা দিতে পারেন, অথবা এটা দিতে পারেন, অথবা এটা না হলে আপনারা নিজে লিখেও দিতে পারেন। অ্যাড ইউর কাস্টমার, এখানে করতে অ্যাড ইউর কাস্টমার মেসেজে ক্লিক করুন। তারপর ইন্টার মেসেজ, এখানে যেমন আমি লিখেছি প্লিজ পিক আপ দ্য ফোন। পিক আপ দ্য ফোন। এরপর আপনারা রিংটোন, আপনার নামের সাথে কী রিংটোন সেট করতে চান। আইফোনের রিংটোন আছে, মেসেজ টোন আছে, আইফোন বেল আছে, রোমান্টিক আছে, ডেম মিউজিক আছে। তো আমি আপনাদের দেখানোর জন্য করছি। অ্যালার্ম আছে, আমি আইফোনের রিংটোনটা বেছে নিলাম। তারপরে আপনারা এখানে ক্লিক করবেন মেকে ক্লিক করবেন। আপনারা ভালো করে চেক করে দেখবেন, মেকে ক্লিক করুন। এই তো দেখুন আপনার নামে রিংটোন তৈরি হচ্ছে। যেমন প্লে করে দেখতে চাইলে প্লে বাটনে ক্লিক করুন। দেখুন আপনার নামে রিংটোন তৈরি হয়ে গেছে। এখন কথা হচ্ছে এই রিংটোনটা ডাউনলোড করবেন কিভাবে। এর জন্য আপনারা ডাউনলোড MP3-তে ক্লিক করুন। এই তো ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে গেছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।